আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম নওগাঁ জেলার অন্তর্গত নওগাঁ শহরে অবস্থিত। এটা হচ্ছে কালীতলা পুলিশ ফাঁড়ি থেকে অল্প একটু সামনে হচ্ছে রতনদার এই বার্ড ফার্মটা। এটা মূলত ককাটেল ফার্ম। এখানে মোটামুটি রিংনেট কেউ আছে দুই জোড়ার মতো। আমরা পর্যায়ক্রমে ঘুরে ঘুরে এই ফার্মটা দেখব এবং রতনদার কাছ থেকে বিস্তারিত জানবো। দর্শক এই ফার্মে মোটামুটি অনেকগুলান ককাটেলের হচ্ছে নিউ অ্যাডাল্ট এবং বেবি বিক্রি করার মতো আছে। আমরা জানবো ইনশাল্লাহ। রতনদা কেমন আছেন আপনি? এই তো ভালো আছে দাদা। মোটামুটি এই ফার্মে আপনার হচ্ছে কতগুলো পাখি শুরু করার মতো আছে? 40 পিসের মতো। 40 পিসের মতো। হ্যাঁ, এগুলো সব ককাটেল। আপনার কি কি কালার এখানে আছে? লোটনো, অ্যালবিনো, হোয়াইট ফেস এবং ঝর্ণা। পাখিগুলো দেখবো এবং দামগুলো জানবো। পরবর্তীতে এই ককাটেল কিভাবে নার্সিং করা হয় এই সম্পর্কে আমরা জানবো ইনশাল্লাহ। দাদা জানাবেন তো? অবশ্যই। Subscribe to my channel and also press this bell icon. দাদা বলেন, আমরা কোনখান থেকে শুরু করবো ইনশাল্লাহ? আচ্ছা, আপনার বাম পাশে যান। দর্শক দেখতে পাচ্ছেন দাদা এখানে কি কি কালার আছে আপনার? এখানে লোটনো, অ্যালবিনো, হোয়াইট ফেস আর ঝর্ণা। এদের বয়স কতদিন করে দাদা? এদের বয়স 12 মাসের মতো হবে। এগুলো কি কখনো বিট করেছিলেন? না, কখনো বিট করেনি, তবে এইখানে এই খাঁচাতেই বিট করে এবং ডিম করে। জোড়াটা দেখা যাচ্ছে। এটার কি দাম কি আপনি কি বলতে ইচ্ছুক? এটা আপনার বাজার মূল্য এখন 6000 টাকার মতো। দাদা এটা তো আলোচনা সাপেক্ষে দাম, রাইট? অবশ্যই আলোচনা করতে হবে। আর এই যে লুটিনো এই যে দেখা যাচ্ছে একটা হ্যাঁ, জোড়া, লুটিনো। হ্যাঁ এই জোড়াটা কেমন পড়বে? এই লোটনোগুলো আপনার 8000 থেকে 9000 টাকা বর্তমান প্রাইস। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 2 পেয়ার। এগুলান কি মিউটেশন দাদা? এটা হচ্ছে লোটনো একটি ঝর্ণা আছে। বয়স কতদিন দাদা? এগুলো 10 মাসের মতো হবে। বাজার মূল্য কেমন হবে দাদা? এগুলো প্রায় সেম প্রাইসই, 8000 থেকে 9000 টাকা। দর্শক জানতে পারলেন, অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন, ফোনে বিস্তারিত জানবেন। দর্শক এখানে বাচ্চা পাবেন, আমি দেখানোর চেষ্টা করব। লোটনো বাচ্চা, এটা প্রাইস কীরকম দাদা? লোটন বাচ্চা, হ্যাঁ লোটন বাচ্চা এটা এখানে হ্যান্ড ফিডিং বলা হয়। এগুলো 1800 থেকে 2000 টাকার মধ্যে পাওয়া যায়। দর্শক জানতে পারলেন, এটার বয়স কতদিন হবে? এটার বয়স 32-33 দিন। আরো 2টা বাচ্চা আছে। এখানে আরো 2টো বাচ্চা আছে। এটা হচ্ছে গ্রে বাচ্চা, ওই জোড়ারই বাচ্চা। এবং যে হচ্ছে আপনার লোটন, এটা এসে আপনার গ্রে বাচ্চা এসে। এই বাচ্চাগুলো এই বয়সের বাচ্চা 12 থেকে 1500 টাকার মধ্যে পাওয়া সম্ভব। দর্শক জানতে বললেন ইনশাল্লাহ। পাখি আপনার এটা আপনার রানিং পেয়ার। এর সাথে লোটনের হচ্ছে ফিমেল দিয়ে করা আছে, জোর মিলানো আছে। আচ্ছা, এইরকম যদি এক জোড়া কেউ না, এগুলো বিক্রি করবেন দাদা? এগুলোর দাম অনেক বেশি আসবে আপনার, যে এগুলো বিক্রি হলে 15,000 টাকার কাছাকাছি চলে আসবে। এগুলো প্যান্টস হওয়ার কারণে। হ্যাঁ। এখানে একটা হচ্ছে লোটনো, এর লোটনো ফিমেলটা আছে ভিতর বক্সের মধ্যে ডিম নিয়ে বসে আছে। আচ্ছা, ওটাও লোটনো। Subscribe to my channel. এগুলোর প্রাইস কিরকম দাদা? এগুলো তো প্যান্টস। আমাদের প্রাইস এটা বিক্রির জন্য নয়। আচ্ছা, এটা এটা যখন বাচ্চা হবে তখন এটা বিক্রি করা হবে। এটা বিক্রি করার মতো আছে। আচ্ছা, দর্শক জানতে পারলেন। এই যে এগুলো ওই মিউটেশনেরই। এই লোটনো মিউটেশন, ওখানে বাচ্চা ফুটছে, মা বাচ্চা নিয়ে বসে আছে, ফিমেল বাচ্চা নিয়ে বসে আছে। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন বলেন? বাচ্চা 3-4 দিনের বয়স হবে। আচ্ছা, দর্শক জানতে পারলেন। করলাম না। দর্শক আমি দেখানোর চেষ্টা করবো খুব সুন্দর করে। দেখতে পাচ্ছিলেন সারিবদ্ধ এই সুন্দর মাথায় মুকুট নিয়ে বসে আছে তারা। এগুলো সব লুটিনো? এগুলো সব লোটনো। আর একটা শুধু হোয়াইট ফেস। লোটনো হোয়াইট ফেস। আচ্ছা, এগুলোর বয়স কতদিন করে দাদা? 8 মাস হবে। এগুলো 8 মাস হবে। এগুলোর প্রাইসটা কেমন রাখবেন? এগুলো 7000 মতন চলে যাবে। 7000-এর মতো যাবে দর্শক। হ্যাঁ। আলোচনা সাপেক্ষে হয়তো বা কিছু করবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি দেখানোর চেষ্টা করলাম। দর্শক এখানেও আছে। এই যে নিচের এটা কি দাদা? ওটা অ্যালবিনো সিঙ্গেল আছে। আচ্ছা, অ্যালবিনো বয়স 2 মাস 10-12 দিন। আচ্ছা,
এটার প্রাইসটা কেমন আসবে? এটার প্রাইস এখন বর্তমান 5,000 টাকা পিস। 5,000 টাকা পিস। আর এই যে এটা লোটনো, এটার বয়সও আপনার 50-60 দিনের মতো। এটা হচ্ছে আপনার 2200 টাকা পিস। 2200 টাকা। আর এই যে এগুলোর বয়স কিরকম? ওগুলো ওখানে 2 পিস আছে আপনার অ্যাডাল। আচ্ছা, 2 পিস অ্যাডাল আছে, ঝর্ণাটা ফিমেল আর মেলটা হচ্ছে লোটনো। এগুলোর প্রাইসটা কেমন আসবে? ওগুলো 10,000-8,000 টাকা চলে আসে। দর্শক জানতে পারলেন। এখানেও লোটনো, এখানে 5টা ডিম নিয়ে বসে আছে। মেলটা বাইরে, ফিমেলটা ভিতরে। আচ্ছা, এগুলো মাস্টার পেয়ার সব? হ্যাঁ, 5টা। এগুলো বিক্রির জন্য নয়? এগুলো বিক্রির জন্য। এই যে এখানে আছে অ্যালবিনো আর হেভি পাই, অ্যালবিনো আর এই পাইট। আচ্ছা, হেভি পাইটটা 5টা ডিম নিয়ে বসে আছে, ভিতরে আছে এই যে হেভি পাইট। দর্শক দেখতে পাচ্ছিলেন 5টা ডিম নিয়ে বসে আছে, এই যে আমি দেখানোর চেষ্টা করলাম দর্শক। আর এগুলোর বেবিগুলো যেগুলো 4-5 মাস বয়স, এগুলো কেমন দামে বিক্রি হবে দাদা? এদের বেবিগুলো যেটা 2.5-3 মাস বয়স হয়েছে সেটা 5,000 টাকা পিস বিকতে পারি। অ্যালবিনো আর এটা হচ্ছে হেভি পাইট, এটা জোড়া। এইরকম এক জোড়ার দাম কেমন হতে পারে দাদা? এই জোড়াটা আপনার 12,000-15,000 টাকার মধ্যে। 12 থেকে বেশি 15,000 ছাড়া টাকার কম না। মধ্যে দর্শক জানতে পারলেন। এই যে একদম অ্যালবিনো, Hey there. Subscribe to কোয়ালিটি my মাশাআল্লাহ channel. অনেক ভালো। এইগুলোর প্রাইস কেমন হতে পারে? এগুলো 17,000-18,000 টাকা রানিং পেয়ার। এগুলো 17 থেকে 18,000 দর্শক জানতে পারলেন। রানিং পেয়ার, এগুলো মাস্টার পেয়ার সব। এই যে এখানে আছে এক জোড়া, এগুলো সব মাস্টার পেয়ার। এগুলো হচ্ছে উন্নত কোয়ালিটির দর্শক। এরকম প্রচুর আছে। এখানেও বাচ্চা নিয়ে বসে আছে, আপনার বাচ্চা একটা ফুটছে, মা বাড়িয়ে গেলেন। এই যে বাচ্চাটাকে আমি বাইরে করে নিয়ে এসেছি, ডিম আছে সঙ্গে, এখনো ডিম সম্পূর্ণ ফাটেনি, আরও 3টা আছে, এটাও ফাটবে। দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। এরকম প্রচুর বাচ্চা আছে এই ফার্মে, আমি দেখানোর চেষ্টা করলাম। যাদের প্রয়োজন অবশ্যই দাদার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। প্রচুর বাচ্চা আছে দর্শক। আমরা এখন দাদার কাছ থেকে এই ফার্ম সম্পর্কে বিস্তারিত জানবো এবং এখানে আসার ঠিকানাটা জানবো এবং ফোন নাম্বারটা জেনে নেবো দর্শক। দাদা যদি একটু দয়া করে বলতেন। ফোন নাম্বার হচ্ছে 01724113048। আমার নাম রতন, কালীতলা পাড়া, পুলিশ পাড়ে সংলগ্ন, নওগাঁ সদর। দূর দূরান্ত থেকে কেউ যদি চায় আপনাকে দিতে পারবেন? অবশ্যই দিতে পারবো। দর্শক জানতে পারলেন নিশ্চয়তা সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্তে দাদা এখান থেকে পাখি পাঠাতে পারবে দর্শক। ভালো থাকবেন ইনশাল্লাহ।